মায়ের জন্য না হয় মিথ্যে বলবি, তবে শোন, যদি মিথ্যে কথা বলিস কানে হাত দিয়ে বলবি। কেন মা? কানে হাত দিয়ে মিথ্যে বলবো কেন? কানে গুরুদেব আছে তো, মিথ্যে বললেও অপরাধ হয় না। গুরু চরণে অপরাধটা স্বীকার করে নিবি। পরের দিন খেলতে গেছে, বন্ধুদের সব ঘরে পাঠিয়ে দিয়েছে, সন্ধ্যা লাগবে। এইবার গান শুরু করেছে গুহা। কেন? বন্ধু গান শুনলেই ঠিক দাঁড়িয়ে যাবে। আমার মা বিগত জ্যৈষ্ঠ মাস চলে গেলেন, যাবার আগে এই গানটি আমাকে শিখিয়ে দিয়েছে। এ বাইরে পাবেন না এই গানগুলো, যদি কেউ গায় জানবেন আমাদের থেকে চুরি করে গাইছে। লুকিয়ে তোমায় রাখবো ঠাকুর আমার হিয়া মাঝে, লুকিয়ে তোমায় রাখবো ঠাকুর আমার হিয়া মাঝে। আমি মনে মনে তোমার পূজা, আমি মনে মনে তোমার পূজা করব সকালে সাজে আমার হিয়া মাঝে। লুকিয়ে তোমার রাখবো ঠাকুর আমার হিয়া মাঝে। লুকিয়ে তোমার রাখবো ঠাকুর আমার হিয়া মাঝে। নাইবা যদি দেবদাসীরা তোমার মাথায় চামর ঢুলা, নাই বা যদি দেবদাসীরা তোমার মাথায় চামর ধুলা, বলো ক্ষতি কি তাই শঙ্খ ঘণ্টা, বলো ক্ষতি কি তাই শঙ্খ ঘণ্টা, নাইবা যদি বাজে আমার হিয়া। লুকিয়ে তোমায় রাখবো ঠাকুর আমার হিয়ার মাঝে। লুকিয়ে তোমায় রাখবো ঠাকুর আমার হিয়ার মাঝে। রামচন্দ্র সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, দাঁড়িয়ে পড়েছে গুহা। বন্ধু, কি ব্যাপার রে, এখনো বাড়ি যাসনি? কি বলবো ঠাকুর, পায়েতে এমন লেগেছে না হেঁটে যেতে পারছি না। ও গুহা, আমি কাঁধে করে পৌঁছে দেবো? মনে মনে বলছে গুহা, এটাই তো চাইছিলাম, তুমি আমাকে দিতে গেলেই মাকে দেখিয়ে দেবো তোমাকে, তাহলে ঝামেলা শেষ। ভগবান রামচন্দ্র মনে মনে বলছে গুহক রে, আমিও তো ওটাই চাইছি। সেদিন তুই আমাকে চোখের জল খাইয়েছিস, আজকে যদি তোকে একবার ছলে বলে কলে কৌশলে আমি কাঁধে তুলতে পারি, তোর রাঙা চরণ দুটোই আমি বক্ষে ধরবো। রাঙা চরণ দুটোই আমি বক্ষে ধরবো। আর বক্ষে ধরে কি করবো জানিস ওরে গুহা? আমি নয়ন জলে চরণ ধোবাইব, আমি নয়ন জলে চরণ ধোয়াইব। গুহা তোর সেদিনের ঋণ শোধ করিব। আমি নয়ন জলে নয়ন জলে চরণ ধোবা
ঠাকুর কি ভাবছো বিড়বিড় করে? কিছু নয়, ওট ওট ওট। উঠবো কি করে, তুমি যা লম্বা, ওরে বাপরে। এক কাজ কর, আমি বসছি, তুই আমার কাঁধে পিঠে পা দিয়ে কাঁধে উঠে যা। না না, পা দেবো না। তাহলে ও ঠাকুর কি, তুমি ওই গাছের ডালটার নিচে গিয়ে দাঁড়াও, আমি গাছে উঠে ডাল থেকে ঝুপ করে তোমার কাঁধে বসে পড়বো। হ্যাঁ রে গুহা, এই যে বললি তোর পায়ে লেগেছে, তাহলে গাছে উঠবে কি করে? ও মা, গাছে উঠতে পারবো, হেঁটে যেতে পারবো না। ও বুঝেছি, ঠিক আছে। ওর ঝুপ করে কাঁধের মধ্যে বসেছে। ভগবান দুই হাত দিয়ে ভক্তের চরণ দুটো বুকে ধরেছে, আর ভক্ত ভগবানের মাথাটা ধরেছে। খানিকটা গেছে, গৃহে গুহক বলছে, ও ঠাকুর কি, আমাকে নাবি দাও। কেন? যা বলছি শোনো, তাড়াতাড়ি আমাকে নাবাও। কেন বলবি তো? আমি বুঝতে পেরেছি তোমার কষ্ট হচ্ছে, তুমি আমাকে বইতে পারছো না, তোমার চোখ থেকে টপ টপ করে জল আমার পায়ে পড়ছে। কি হলো রে বাবা? বলছি তোমাকে নামিয়ে দাও, তোমার কষ্ট হচ্ছে, তুমি বইতে পারছো না, তোমার বওয়া অভ্যাস নেই। যে ভগবান, হরি বল হরি বল, সারা পৃথিবী চালাচ্ছে, সারা পৃথিবী বহন করছে, গুহক বলছে তুমি পাচ্ছ না, তুমি আমায় নাবিয়ে দাও ঠাকুর, তুমি নাবিয়ে দাও। ভগবান বলছে, গুহক রে, ও গুহক রে, চোখ থেকে জল পড়ছে, এটা সত্য কথা, কিন্তু কেন পড়ছে জানিস? সত্যিটা তোকেই বলি, শোন। যেদিন ভিগুমুনি আমার বুকে লাথি মেরেছিল, লাথি মেরেছিল, সেদিন ভিগুমুনি ভিগুমুনি রাঙা চরণটা চেপে ধরে বলেছিলাম, ভিগুমুনি গো, ও গো ভিগুমুনি গো, তুমি আমায় আশীর্বাদ করো। আশীর্বাদ করো। শুধু এ জন্মে নয়, যেন প্রতি জন্মে একবার করে ভক্তের চরণ বুকে ধরতে পারি, ভক্ত চরণ বুকে ধরতে পারি। সেদিন ভিগুমুনি আমায় আশীর্বাদ করে বলেছিল, ভগবান তোমার ইচ্ছা পূর্ণ হবে। তবে শোন গুহা, তেতা যুগে ভেবেছিলাম আর বুঝি ভক্ত চরণ পাওয়া হবে না, কিন্তু জানিস রে গুহা, তোর রাঙা চরণ দুটো যেই না বুকে চেপে ধরলাম, অমনি কি মনে হলো জানিস, জনম ধন্য হলো, জনম আমার ধন্য হলো। বলে ভক্ত চরণ ধুলি পেয়ে জনম আমার ধন্য হলো। ভক্ত চরণ পক্ষে ধরে জনম আমার ধন্য হলো। জন্মে জন্মে চরণ দিবি, জন্মে জন্মে চরণ দিবি, জন্মে জন্মে চরণ দিবি, জন্মে জন্মে চরণ দিবি, ওরে প্রতি জন্মে বন্ধু হবি, জন্মে জন্মে চরণ দিবি, প্রতি জন্মে বন্ধু হবি, জন্মে জন্মে বন্ধু হবি, প্রতি জন্মে চরণ দিবি, জন্মে জন্মে বন্ধু হবি, তুই প্রতি জন্মে চরণ দিবি, তোর চরণ ধুলায় অঙ্গে লাগবো, তুই প্রতি জন্মে চরণ দিবি, চরণ ধুলায় অঙ্গে লাগবে, প্রতি জন্মে চরণ দিবি, জন্মে জন্মে বন্ধু হবি। গুহক বলছে, রামচন্দ্র বলছে, ও গুহক, এখনো কতটা রে, এসে গেছি ঠাকুর। মা, ও মা, অমৃত নিন্দিত বাণী ভুবন মঙ্গল ধ্বনি, অমৃত নিন্দিত বাণী ভুবন মঙ্গল ধ্বনি, আর তাহে স্নেহের সহিতে সহিতে, আর তাহে সবরীর কর্ণে আসি
প্রবেশিল সুধারাশি। নগরীর কর্ণে আসি প্রবেশিল সুধারাশি। হিয়া ধরি রহে চমকিতে চমকিতে, ইয়াদরি রহে চমকিতে। কে এলো রে কে এলো রে কুঞ্জ কুঠির দ্বারে এলো রে, কুঞ্জ কুটির দ্বারে এলো রে। কুঞ্জ কুঠির দ্বারে এলো রে, কুঞ্জ কুঠির দ্বারে এলো রে। এ যেন গো নন্দের আনন্দ নন্দন, নন্দের আনন্দ নন্দন। গোপী নয়নাভিরা, ভোজগোপী নয়নাভিরা। কে এলো রে কে এলো রে কুঞ্জ কুঠির দ্বারে এলো রে। কুঞ্জ কুটির দ্বারে এলো রে। এই গুহা কোথায় উঠেছিস? তুমি তো বলেছিলে বন্ধুকে আনবি। ঝাঁপ দিয়ে পড়েছে গুহা। রামচন্দ্র বলছে এই তোর পায়ে লাগা যে, ঝাঁপ দিলি। ঠাকুর তুমি চেপে ধরেছিলে না, পা সেরে গেছে। আচ্ছা ঠিক আছে। মা এটাই আমার বন্ধু। সবরী মা হাত জোড় করে বলছে প্রভু এসেছো যখন এই দুয়ার থেকে ফিরে যাবে, একটু ভেতরে চলো। দ্বার থেকে যদি অতিথি বৈমুখ হয়ে যায় তার জন্ম জন্মান্তরের পুণ্য নাকি নষ্ট হয়ে যায়। একবার আমার ভেতরে চলো। ও মায়েরা, বাড়িতে গিয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সবরী মা ছুটে এসছে। গুহা এত দেরি কেন? দাঁড়া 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 দাঁড়া, গায়ে কি মেখেছিস রে? এত সুন্দর গন্ধ কি মেখেছিস বাপ? কোথা থেকে কি পেলি? জঙ্গলে গিয়ে কিছু মেখে এসছিস? না মা আমি তো কিছু মাখি। ও তোমাকে বলি মা, একটা লোক না জলের জন্যে খুব কাঁদছিল। কি করব, কোথাও জল নেই। সে বলছে আমাকে জল দাও, না হলে আমি মরেই যাব। তখন কি করেছি জানো মা? কি করলি গো? ওই কচু পাতা ছিঁড়ে চোখটা রোগড়ে জল খানিকটা বার করে তাকে দিলাম। বলিস কি রে? হ্যাঁ মা, সে আমার চোখের জল ঘট ঘট করে খেয়ে নিল। নেয়ার পরে বলল কি রকম স্বাদ লাগছে। সত্যি বললাম ঠাকুর কোথাও জল নেই, চোখের জল বার করে তোমায় খাওয়ালাম। যেই বলেছি জানো মা, সে আমাকে একবারে বুকে জড়িয়ে ধরে হাউ হাউ করে কাঁদলো। আমাকে বলেছে আজ থেকে তুই আমার বন্ধু খোকা। তার নাম কি জেনেছিস? নামটা বলেছিল মা, এই কি একটা আম, না না শ্রী কি একটা বললো, তারই গায়ে ওই রকম গন্ধ ছিল। সবরী মায়ের মাথা ঘুরে গেছে। কেন? সবরী মা মতঙ্গ মুনির শিষ্য, তাদের আরাধ্য ভগবান হলেন শ্রীরামচন্দ্র। ও খোকা নামটা মনে, হ্যাঁ মনে পড়েছে মা, শ্রীরামচন্দ্র। খোকা সে তোকে বন্ধু বলেছে? হ্যাঁ, আমি মা হয়ে তোর কাছে হাত জোড়ো করে বলছি বাবা, জীবনে কোনোদিন কিছু চাইবো না, একবার শুধু তোর বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আয় না বাবা। বলছো মা? তাহলে দু একটা মিথ্যে কথা বলতে হবে। যদি কৃপা করে এলে প্রভু দুঃখিনীর দুয়ারে, যদি কৃপা করে এলে প্রভু দুঃখিনীর দুয়ারে। আমি নয়ন বাড়ি তুলে রেখেছি চরণ সেবার করে। আমি নয়ন বাড়ি তুলে রেখেছি চরণ সেবার তরে। যদি কৃপা করে এলেন প্রভু দুঃখিনীর দুয়ারে।